জীবনের শুধু বয়স বাড়ছে, অথচ জীবন এক জায়গায় এসে সেই কবে থেকেই থেমে আছে। এক বড় গহীন শূন্যতায় এসে জীবন ক্রমশ চলছে। জীবনের মুক্তি নেই, মুক্তি পেলেও কোনো গন্তব্য নেই, গন্তব্য মিললেও পৌঁছানোর শক্তি নেই। শক্তিটুকু থাকলেও যেন ততটা সময়ের জন্য আয়ু জীবনের জন্য বরাদ্দ নেই। হাঁপিয়ে ওঠা জীবনটা যেন এক সঙ্গীহীন পাখির মতো, যার কাছে অসীম আকাশ দৈর্ঘ্যের মতো মনে হয় বড্ড সংকীর্ণ। জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই ভালো। নিজের দুঃখ কষ্ট কাউকে না দেখানোই উত্তম। জীবনে যদি কখনো খুব খারাপ সময় আসে, তাহলে নিজের দুঃখ কষ্টগুলো নিজের মাঝে এমনভাবে আড়াল করে রেখো যেন তোমার গা ঘেঁষে বসে থাকা মানুষটিও টের না পায়। গোপনে তুমি ভেঙে গেছো খুব, পুড়ে ছারকার হয়ে গেছে তোমার মন। আকস্মিক ঝড়ে ঝরে গেছে জীবন বৃক্ষের সব কয়টি সবুজ পাতা। শক্ত হও, নিজেকে নিজে বোঝাও যে এত সামান্য ঝড়ে ঝরে যেতে নেই, ভেঙে যেতে নেই অমন হালকা আঘাতে। কান্না পেলে একা একা গোপনে কেঁদো, তবু নিজের দুঃখের ক্ষতগুলো কাউকে দেখাতে যাবে না। মনে রেখো যে নিজের জন্য আলো হতে পারে না পৃথিবীর সমস্ত আলো মিলেও তাকে পথ দেখাতে পারে না। জানো তো, মানুষ বড় নিষ্ঠুর ও নির্দয়। ভেঙে যাওয়া মৌচাক দেখলে ঢিল মেরে আরও বেশি ভেঙে দিয়ে পৈশাচিক আনন্দ পায়। মনের মতো কেউ হওয়ার জন্য নিখুঁত হওয়া জরুরি নয়, জরুরি আজীবন পাশে থাকা। প্রকৃতির জন্য জীবনকে যতটুকু বরাদ্দ করি ওটুকু নিজেকে বাঁচাতেই। জীবনকে ভেঙে উলট পালট করে সমূলে আগাছা পরিষ্কার করি। মাত্র বর্ষা গেল, বাড়তি গাছ কেটে চারপাশে আলোকিত করার সময় এটা। স্যাঁতসেঁতে কাদা জল সূর্যের প্রচণ্ড প্রতাপে শুকনো এখন। অনেক কথামালার ফাঁকে ফাঁকে বাকি শাকগুলো কেটে নিলাম, কারণ এগুলোতে দাগ পড়ে যাচ্ছে। বেশি বড় হতে দেওয়া যায় না, টবের পুঁই শাকগুলো কেটে নিতে হয়। তাই কাটা শেষ, ধোয়া শেষ, রান্নাও শেষ এখন। এবার খাবার পালা। ভিডিওটা কাল দুপুরের, তো কালকে পোস্ট করা হয়নি, আজকে পোস্ট করে দিলাম। ভালো থেকো, ভালো কাটুক সারাটা দিন।